বসন্ত লেগেছে আকাশে বাতাসে। সুবিশাল মেঘেদের ঘনঘটায় রং বেরঙের আবিরের ছোঁয়া। কখনো হলুদ, কখনো লাল, আবার কখনো গোলাপি আভা। হাওয়াতে সুরে কোকিল কণ্ঠ। ঠিক গোধূলি হব হব মুহূর্ত। পরিশ্রান্ত মেঘেদের সাথে সারাদিনের পাট চুকিয়ে পাখিদের বাড়ি ফেরার পালা। এ বসন্ত যেন চিররঙিন, প্রত্যেকবার নতুন রূপে রাঙিয়ে তোলে মন পিঞ্জরের কোনা কোনা। তবু অমলিন হয় না কখনো। সুপরিচিত এক দিঘির পাড়ে পা ডুবিয়ে এত কিছু পরখ করতে ব্যস্ত কুহেলিকা। প্রহর গুনছে তারই পরিচিত, খুব কাছের একজনের এসে পৌঁছনোর। ঠিক তখনই পেছন থেকে কেউ একজন আস্তে পিষ্টে চোখ ধরে বলে, কাছে যা আছে সবটা বার করে দাও, নয়তো এক্ষুনি জলে চলে ফেলে দেবো। প্র্যাঙ্কটা অন্তত একটু সিরিয়াসলি করলেই পারতে। বুদ্ধুরাম। সৈকত মুখটা পাংশুটে করে নিয়ে কুহেলিকার মাথায় গাঁটটা মেরে বলে, ধুর, প্রত্যেকবার ভাবি ভয় পাবো, কিভাবে যে চিনে ফেলিস। কুহেলিকা খিলখিলিয়ে হাসতে থাকে, যেন সে এক মহাবিশ্ব জয় করেছে। সৈকত তার চাইতে প্রায় বছর 3 বড় হলেও বোনের নজরে না দেখে সবচেয়ে কাছের বন্ধুর মতো মিশে এসেছে। পরিচয় তাদের পাড়ার প্রতিবেশী। যেমন সুস্বাদু রান্না যায় পাশের বাড়ি থেকে পাশের বাড়ি, তেমনি সৈকতের দেওয়া কুহু নামটি গ্রহণ করে বুদ্ধুরাম নামটা জুড়ে দেয় কুহেলিকা। সম্পর্কটায় খুনসুটি, রাগ, মারামারি, কান্না, হাসি, ফাজলামি, যত্ন সব থাকলেও নেই কোনরূপ স্থায়ী সম্পর্কের নাম। সৈকতের মনে তা না থাকলেও কুহু ইদানিং বড্ড বেশি টান অনুভব করে তার বুদ্ধুরামের প্রতি। স্কুল বান্ধবীদের কথাটি বলতেই তারা প্রেমের ট্যাগ ঝুলিয়ে ফেলে সাথে সাথে। উঠতি বয়সে যা হয় আর কি। ঠিক সেদিন থেকেই কুহুর মনে ভাবান্তর হয় বড্ড বেশি, যে ভাবান্তরের শেষ পর্যায় হয়ে ওঠে প্রেমেরই ছদ্মনাম, ভালোবাসা। শব্দটি সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না থাকলেও যে ভালোবাসার টান সে অনুভব করেছে, তার অষ্টাদশীর হৃদয়ে যা উথাল পাথাল করে তুলেছে কুহুর রাত দিন। হুঁশ ফেরে সৈকতের কণ্ঠে। কি রে, কোথায় হারিয়ে গেছিস? তোমার মায়ায়। কি বাপ্পা, এসব ফিল্মি ডায়লগ সেগুলি কোথা থেকে? নিশ্চয় তোর এই বদমাইশি বান্ধবীগুলোর দৌলতে। তোমার নজরে তো আমার সব বান্ধবী খারাপ, শুধু নিজের বন্ধুগুলো ধোয়া তুলসী পাতা। তা নয় তো কি, পড়াশুনে তো সব কটা গোল নাই, কিন্তু পাকা পাকা কথা বলতে বলো, ওদের একদম মাস্টার পাস। এ কথা বলতেই গাল ফুলিয়ে অন্য পাশে মুখ ঘুরিয়ে নেয় কুহু, রাগে ফুঁসতে থাকে। এই হলো বাচ্চা মেয়েদের সমস্যা, এতটুকু ইয়ার কি না বুঝেই গাল ফোলাবে। তোর বরের কিন্তু বেশ চাপ হয়ে যাবে, তোর মনে কখন মেঘ আর কখন রোদ্দুর তা বুঝতে। কুহু মুখ ফিরিয়ে বলে, আমি তোমার উপর রেগে আছি। তুমি আমার সাথে দোল খেলোনি, দেখাও করনি। আর কথা শেষ না হতেই কুহু চোখ বুজে ফেলে তার খুব চেনা পরিচিত হাতের স্পর্শে। চোখ খুললে দেখে সৈকত তার 2 হাতে টাটকা লাল রঙা আবিরে রাঙিয়ে দিয়েছে কুহুর 2 গাল। সাথে মুখে সব সময়ে সেই মন মাতানো হাসি নিয়ে বলে, শুভ দোল যাত্রা কুহু। কুহুর প্রথম ঘায়েল হওয়া সেই হাসির তুখস্যতে এক নজরে আবারও হারায় প্রথমবারের মতো। এরপর কুহুও হেসে ফেলে এবং বলে, হুম, দোল তো 2 দিন আগেই চলে গিয়েছে। আজ ঢং করে আবির দিচ্ছ যে বড়। সেদিন তো এই কুহুর কথা মনেও পড়েনি। কি করব বল, একটা কাজে বেরোনোর ছিল তাই তো, নইলে এমন কোনো দোল রয়েছে যে কুহুর বুদ্ধুরাম তার সাথে আবির মাখেনি, দোল খেলেনি? অভিমান করে না আমার মা? কুহুও নিজের গালটা সৈকতের গালে আলতো ঠেকিয়ে মুখটা রাঙিয়ে বলে, বসন্ত মানেই রং, রং মানেই দোল। তার কি কোনো নির্দিষ্ট দিন থাকতে পারে? তবে দোলের দিন তোমার কুহু তোমায় প্রচুর মিস করেছে। জানো, এবছর আমি রংটুকুও মাখিনি। খুব মন খারাপ করছিল তোমার জন্য। শুনেছি কাকিমার কাছে। কুহু মনে মনে ভাবে, যাকে ঘিরে আমার হৃদয়ে প্রতিটা বসন্তের রং।
তার ছোঁয়া ছাড়া রঙের দোল কিভাবে রঙিন হবে বুদ্ধুরাম? তবে আজ তোমায় সেই হৃদয়ের বসন্তের গান শুনিয়েই ছাড়ব। আমার তোকে কিছু বলার ছিল কুহু। আমারও। সত্যি? তাহলে তুই আগে বল। না, আগে তুমি। লেডিস ফার্স্ট। তুমি বলবে হ্যাঁ কি না? এই নিয়ে বেশ কিছুক্ষণ খুনসুটি চালানোর পর সৈকত মুখটা নিচু করে নরম সুরে বলে, এরপর থেকে প্রতিটা দোল তো একাই উদযাপন করতে হবে কুহু, আর কোনো অভিমান ছাড়াই। মানে? ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে সৈকত জানায়, পরশু থেকে আমার নতুন গন্তব্য দিল্লি কুহু। বাবার পোস্টিং হয়েছে, আমার নতুন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে। এইসবের কিছুই আমি জানতাম না। কাল হঠাৎ বাবা জানালেন কাল ভোরে আমাদের ফ্লাইট। তোকে এত কিছু গুছিয়ে কিভাবে বলবো তা নিয়ে খুব চিন্তায় ছিলাম, কিন্তু বলতে তো হতোই। কুহুর দমটুকু যেন এক নিমেষে বন্ধ হয়ে আসতে চায়। মুখের হাসি এক ঝটকায় গায়েব, চোখ দুটো ঠিকরে বার হয়ে আসতে চায়। মুখ থেকে কথা বেরোনো দায়। হৃৎপিণ্ডের ওঠানামা যেন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। একটা শুকনো ঢোক গিলে কোনো রকমে কুহু বলে, আর কলকাতা? ফিরবো হয়তো কখনো, যদি শহর টানে আর সাথে ভাগ্য। কুহু নিশ্চুপ, যেন নিষেধের কোনো ভাষাটুকু ফুরিয়েছে তার ঠোঁটে। এতটাই যন্ত্রণা এক নিমেষে ঘিরে ধরেছে যে যেই মেয়েটা অল্প আঘাতে কাঁদে তার চোখে জল এসেও আসছে না। এ কেমন অদ্ভুত যন্ত্রণা! এখন থেকে তোর পথ চলার সঙ্গী তুই একাই। তোর ফুচকা খাওয়ার পান্নার তোর বান্ধবীরা। অঙ্ক বুঝতে সমস্যা হলে স্যারের থেকে জেনে নিস। তোর বিনা পয়সার ড্রাইভার এখন পাড়ি দিচ্ছে অজানা আর ভবিষ্যতে। বহু কষ্টে দাঁতে দাঁত চেপে কুহু শুধায়, আমাদের কি আর কখনো দেখা হবে না? নিশ্চয়ই হবে, বিধাতা চাইলে। পারবে আমাকে ছাড়া থাকতে? কাকে জ্বালাবে সারাক্ষণ? কাকে বলবে কুহু পা টিপে দে, কুহু চা এনে দে, কুহু মাকে পুজোয় সাহায্য করে দিয়ে যেত, মাথা বড্ড ব্যথা করছে, টিপে দে তো। সৈকত কৃত্রিম হাসি হেসে বলে, জীবনে কখনো কখনো কোথাও না কোথাও আমরা সবাই অসহায় কুহু। না চাইতেও কিছু পিছুটান ছাড়তে হয় বহু কষ্ট। মন তো বাঁধ মানে না, কিন্তু ভাগ্যের কাছে আমরা সবাই অসহায়। তুই শক্ত মনের মেয়ে, আমি জানি তুই নিজেকে সামলে রাখবি, আর একটা সুন্দর ভবিষ্যৎ হবে তোর। সামনে উচ্চ মাধ্যমিক, মন দিয়ে পড়াশোনা কর, খুব ভালো মার্কস আছে যেন। শেষ বেলায় এই আশীর্বাদ করে বিদায় নিল তোর বুদ্ধরাম। খুব মনে পড়বে রে তোর সাথে দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো। কুহুর অষ্টাদশের মকমলে হৃদয়টা এই মুহূর্তে ছিন্ন ভিন্ন। মন চাইছে খুব কাঁদুক, তার বুদ্ধুরামের বুকে মাথা ঠেকিয়ে চেঁচিয়ে বলুক, যেও না বুদ্ধুরাম, তোমায় ছাড়া যে তোমার কুহু ভাটা পড়া নদী হয়ে যাবে। কিন্তু উপায় কই? যে বুক হারালো চিরতরের জন্য, সেখানে মায়ায় জড়ানো নিতান্তই হাস্যকর। কি রে, কিছু তো বল, মন খারাপ করলি বুঝি? কুহু ভাঙা কণ্ঠে কোনো প্রকার উত্তর দেয়। সন্ধ্যা নেমে গিয়েছে, বাড়ি গিয়ে পড়তে যেতে হবে। আমি আসি। তোমার নতুন পথের নতুন যাত্রা শুভ হোক। গুছিয়ে নিও কুহু বিনা তোমার জীবনকে। ভগবান তোমার ভবিষ্যৎ সুখের চাদরে মুড়িয়ে দিক। বিদায়। কুহু চোখের জল আড়াল করে উঠতে গেলেই সৈকত কুহুর একটা হাত ধরে বলে, আমি পৌঁছে দিচ্ছি। কুহু কৃত্রিম হাসি হেসে বলে, জীবনের বাকিটা পথ যখন একাই হাঁটতে হবে, যাত্রাটা না হয় এখান থেকেই শুরু হোক। আসি। কুহু হাত ছাড়িয়ে এগোতে থাকে বুক ভাঙা এক অধরা স্বপ্ন বাকির খাতায় রেখে। পিছন থেকে ডাক ভেসে আসে, কাল ভোর 5টায় বেরিয়ে যাব। অন্তত শেষ বালের মতো ব্যালকনিতে এসে দাঁড়াস। তোর বুদ্ধুরামকে একবার দেখতে, টাটা বলতে। খুব মিস করবো তোকে কুহু, তোকে অনেক মনে পড়বে। কুহুর চোখের এতক্ষণে ধরে রাখা জল তখন আর বাঁধ মানেনি। অজানার পথে গুটি গুটি পায়ে এগোতে এগোতে
বসন্তের আকাশ চোখে ঝরতে থাকে অকাল শ্রাবণ। পিছনে পড়ে রয় পড়ন্ত শুকনো পাতার ছাপ। কুহু আর তার বুদ্ধুরামের কোলাহল, মারপিট, খুনসুটি, মান অভিমান সহ অব্যক্ত অনুভূতি সবটা ধরে রাখা নদীর বুকের জল আজ যেন বড্ড বেশি শান্ত। শুনেছে তাদের শেষ মুহূর্তের প্রতিটা শব্দ নীরবে। কুহুর অভিমানী অনুরাগ রয়ে গেল নিবিড় অনুভূতিতেই, যার শেষ সাক্ষী আজকের বসন্তের এই মন খারাপের গোধূলি। তার টের কি পেল কুহুর বুদ্ধুরাম? জীবনের সমস্ত রং যার ফিকে হয়ে আজ ঠাঁই পেয়েছে সাদা কালোর দোরগড়ায়। শুরু হলো একাকিত্বের নবজন্ম। গোটা জীবনটা হয়তো অতিবাহিত হবে এই গোধূলিকে সাক্ষী রেখে। আর হয়তো ফুটবে না কখনো মন পলাশ। কুহুর জীবনের বহু অসমাপ্ত অতীতের ভিড়ে লুকিয়ে থাকবে আজকের অসমাপ্ত বসন্ত।